হ্যালো গাইজ, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আজকের ভিডিওটা থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরে যাচ্ছ যে কি ভিডিও হতে চলেছে। আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। তো আমরা এখন যাচ্ছি সেই লোকেশানে যেখানে 2.5 টাকার পকোড়া পাওয়া যায়। আমি আমার একটা রাজদূত নিয়ে এসেছি যাওয়ার জন্য। রাজদূতটাও তোমাদেরকে দেখাবো আমার রাজদূত কীরকম টাইপের দেখতে। আমার চ্যানেলের নামটা একটু চেঞ্জ হয়েছে, এয়ার ব্লগস ছিল, ওখান থেকে আমি আমার নাম দিয়ে চ্যানেলের নামটা দিয়েছি অজিত দেব ক্রিয়েশন। তো এখানে আরও নতুন নতুন ভিডিও অনেক কিছু শেয়ার করবো তোমাদের সাথে। তো আজকে চলো আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, তোমরা দেখো কেমন লাগে জানিও। আমি অলরেডি চলে এসেছি কাকিমার পকোড়ার দোকানের সামনে। তো আমি একটু কনফিউশনের মধ্যে ছিলাম যে দোকান খোলা পাবো কি না, এসে দেখলাম যে না খোলাই আছে। তো তোমাদেরকে লোকেশানটা আমি বলে দেবো কীভাবে কি আসতে হবে না হবে। আর হয়তো তোমরা অনেকেই জানো, কারণ একটা সময় ছিল প্রচণ্ড ভিড় হতো, এখনও ভিড় হয়, এখন যে ভিড় হয় না তা না। তো কাকিমা দেখছো ওখানে পকোড়া ভাজছে, তো কাকিমার সাথে চলো একটু কথা বলি। এই হচ্ছে কাকিমার দোকান, আমরা এখন দেখবো কাকিমা পকোড়া ভাজছে। তো কাকিমা একটু জিজ্ঞেস করবো যে কতদিন হলো দোকানটা খুলেছো? 2.5 মাস। আচ্ছা, তো কাকিমা ভেজে ভেজে এখন রাখছে, স্টক করে রাখছে, কারণ এরপরে হয়তো অনেকটা ভিড় হবে, তো সামলাতে পারবে না, কেন আগে থেকে ভেজে রাখছে। তো পকোড়াতে তোমরা কি কি দাও মেনলি? পেঁয়াজ, আদা, রসুন। আর মাংসের এটা কি কিমা থাকে না নর্মাল মাংসের পিস থাকে? আচ্ছা, আর এক্সট্রা কিছু এ করো? আলু টালু এসব দাও না তোমরা? না, অনেক জায়গায় দেখেছি যে মাংসের মধ্যে বাঁধাকপি টপি দিয়ে একদম ভরিয়ে এ করে। তো এখানে দেখে সেরকম মনে হচ্ছে না যে অত কিছু আছে, ছোটোখাটোর মধ্যেই। আর 2.5 টাকায় এখন আর কি হয়, এই 2.5 টাকায় পকোড়া পাচ্ছি, এটাই আমাদের কাছে অনেক ব্যাপার। এবার দোকানের টাইমিংটা একটু বলে দিও। দুপুর 3টে থেকে কটা অবধি? 9:30 10টা অবধি। আর বন্ধ থাকে কোন কোন দিন? আচ্ছা, বন্ধ খুব একটা থাকে না, হয়তো 2 মাস 1.5 মাস 2 মাস পর হয়তো 2 দিন বন্ধ থাকে, এরকম 1 দিন 2 দিনের জন্য বন্ধ থাকে দোকান। তাছাড়া মোটামুটি রেগুলার খোলাই থাকে। তো তোমরা যারা যারা আসতে চাও চলে আসো। আর আমি এখন বেশি কথা না বাড়িয়ে কাকিমা থেকে পকোড়া নিয়ে নেবো, নিয়ে খেয়ে দেখবো কেমন। 2 জায়গায় দাও। তো কাকিমার দোকান দিয়ে পকোড়া নিয়ে নিয়েছি, তো পকোড়াটা খেয়ে দেখবো এবার। পকোড়াটা দেখা। তো এই হচ্ছে পকোড়ার ভিতরের, এটা ভিতরে মাংস দেখেছো মোটামুটি আছে, এই যে মাংস। আর মোটামুটি সব জায়গায় যেরকম থাকে বাঁধাকপি টপিতে ভর্তিতে করে দেয়, তো এখানে সেরকম নেই, মাংস আছে আর ভিতরে মোটামুটি মশলা টশলা দিয়ে ওরা বানায়। তবে 2.5 টাকায় যে পাচ্ছে এটাই অনেক। 2.5 টাকা এখন কিচ্ছু হয় না। তুমি পকোড়া খেলে মুখে মাংস পড়বেই, একটুখানি গ্যারেন্টি, প্রত্যেক কটা পকোড়াতেই মাংস পড়বে। খেতেও দারুণ, খারাপ বলবো না, যথেষ্ট ভালো। 2.5 টাকা অনুযায়ী সেরা পকোড়া। এই পকোড়াটাও দেখো, এটাতেও মাংস দেখেছো, পুরো মাংসতেই ভর্তি পকোড়াতে, এগুলো কিন্তু সব মাংস। আর হাড় অল্প একটু আসে, একদম নেই সেটা বলবো না, দু একটা মুখে পড়লো এখন যেমন একটা হাড়।
তো টোটালি দারুণ খেতে। তো তোমরা সবাই আসতে পারো, অনেকে জানে, আবার যারা যারা জানে না তারা ভিডিওটা দেখো, দেখে লোকেশান তোমাদেরকে সবাইকে বলে দেবো। এমন কিছু দূর না, জায়গাটা কাছাকাছি। এবার যারা বাইরে থেকে আসবে তাদের জন্য আমি গুগল ম্যাপের লোকেশান দিয়ে দেবো আমার ডেসক্রিপশানে। তো সবাই চলে আসো। পকোড়া সেরা পকোড়া, 2.5 টাকা হিসাবে যথেষ্ট ভালো। অন্যান্য দোকানে আমি খেয়েছি, পকোড়ার থেকে থাকে বেশি বাঁধাকপি পেঁয়াজ টিয়াজে ভরিয়ে দেয়, মাংস থাকে একটুখানি, কিন্তু ছোট হলেও জিনিসটা ভালো। তো এবার তোমাদেরকে বলে দিচ্ছি লোকেশানটা। ঢাকুরিয়া যে SBI ব্যাংকটা আছে, SBI ব্যাংকের পাশ থেকে যেই রাস্তাটা আছে, এই রাস্তাটা সোজা চলে গেলেই আমরা কাকিমার দোকানের একদম সামনে চলে যাবে। আর যেটা দেখানোর জন্য করছিলাম যে আমার রাজদূতটাকে তোমাদের দেখাবো, রাজদূতটা দেখে নাও। এইটা হচ্ছে আমার রাজদূত, এটা করেই আমি মোটামুটি এসছি। তো সবশেষে যেটা তোমাদের সবাইকে বলবো যে আমার চ্যানেলে এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, সবার সাথে শেয়ার করো। আরও নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটা টপ করে টিপে দিও। থ্যাংক ইউ, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।